ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মম কম বেবি বাংলা। আমি জিনিয়া আবারও এসে গেছি একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ম্যাজিক পুটুলি কথাটা অনেকেই শুনেছেন, আবার অনেকেই শোনেননি। ম্যাজিক পুটুলি এটা আসলে কি? ম্যাজিক পুটুলি কিভাবে বানাতে হয়? ম্যাজিক পুটুলির উপকারিতা কি? এটি কিভাবে ব্যবহার করবেন এবং বিশেষ সতর্ক কিভাবে অবলম্বন করবেন, সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন আমার এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি বলবো ম্যাজিক পুটুলি এটি আসলে কি। এটি একটি আয়ুর্বেদিক টোটকা, যা ঘরে থাকা কিছু প্রয়োজনীয় জিনিস দিয়েই বানাতে পারবেন আপনারা। সিজন চেঞ্জের সময়ে বাচ্চাদের একটা খুব বড় সমস্যা, সেটা হলো বাচ্চাদের নাক বন্ধ হয়ে যায় ঘুমের মধ্যে। এটা কিন্তু একটা খুব বড় সমস্যা। এতে বাচ্চাদের ঘুমের ব্যাঘাত ঘটে এবং তার সাথে সাথে বড়দেরও। বাচ্চাদের নাক বন্ধ হয়ে গেলে বাচ্চারা কিন্তু খুব চিৎকার করে, বড়রা কিন্তু সেই বিষয়টি অনেক সময় বুঝতে পারে না। তাই আগে থেকে আপনি যদি সাবধান হয়ে গিয়ে একটা ঘরোয়া রেমেডি ফলো করতে থাকেন, তাহলে কিন্তু আপনার বাচ্চা এই নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যা থেকে মুক্তি পাবে এবং সেই বাচ্চাটি খুব সুন্দরভাবে সারা রাত ঘুমোবে, তার সাথে আপনিও। এবার আমি বলবো এই ম্যাজিক পুটুলি আপনি কিভাবে বানাবেন। ম্যাজিক পুটুলি বানানোর জন্য আপনারা যে যে জিনিস সংগ্রহ করবেন সেগুলি হলো জোয়ান, তেজপাতা, কালো জিরে এবং রসুন। ম্যাজিক পুটুলি আপনারা কিভাবে বানাবেন? জোয়ান, তেজপাতা, রসুন, কালো জিরে এগুলো সমস্ত খুব ভালোভাবে ধুয়ে নেবেন। তেজপাতাগুলোকে কুচি কুচি করে কেটে নেবেন বা হাতে করেও ছিঁড়ে নিতে পারেন। রসুনের 3 থেকে 4টে কোয়া, সেগুলোর আঁশ ছাড়িয়ে নেবেন এবং শুকনো খোলায় সেটা ভালোভাবে ভেজে নেবেন। অর্থাৎ জোয়ান, রসুন, তেজপাতা এবং কালো জিরে এই উপকরণগুলো শুকনো খোলায় খুব ভালোভাবে নেড়ে নেড়ে ভাজতে থাকবেন। দেখবেন একটা ঝাঁঝালো স্মেল বের হচ্ছে, তখন বুঝে যাবেন যে এটা ভাজা হয়ে গেছে। তারপর একটা পরিষ্কার আপনারা কাপড় নেবেন। সাদা কাপড় হলে খুবই ভালো হয়, তবে যে কোনো কালারই হতে পারে, সেখানে কোনো বাধ্যবাধকতা নেই। সেই কাপড়ে উপকরণগুলো দিয়ে ভালো করে বেঁধে একটা পুটলি বানিয়ে নেবেন। ম্যাজিক পুটলি আপনারা ব্যবহার করবেন কিভাবে? বাচ্চারা যেখানে শোয়, অর্থাৎ যে বালিশে মাথা দিয়ে শোয়, সেই বালিশের নিচে বা বালিশের পাশে আপনারা এই ম্যাজিক পুটুলিটা রেখে দেবেন। এর থেকে একটা ঝাঁঝালো স্মেল বের হবে। এর ফলে কিন্তু বাচ্চার নাক বন্ধ হয়ে যাবে না ঘুমের মধ্যে এবং শ্বাস প্রশ্বাসের কোনো সমস্যাও হবে না। বাচ্চার নাক একেবারে ক্লিয়ার থাকবে। পুটুলি ব্যবহারের ক্ষেত্রে একটা বিশেষ সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে। সেটি কি? সেটি হলো ম্যাজিক পুটুলি আপনি যে বানাচ্ছেন, এটি বানানোর 15 দিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। 15 দিন পরে কিন্তু তার মধ্যে যে একটা ঝাঁঝালো স্মেল, সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তাই 15 দিন পরে আপনাদের আবার নতুন করে বানাতে হবে। সিজন চেঞ্জের সময় বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এটা ইউজ করতেই পারেন। ধরুন আপনার বাচ্চা এখন বুঝতে পারছেন না যে তার নাক বন্ধ হয়ে যাচ্ছে কিনা বা ঘুমের মধ্যে তার অস্বস্তি হচ্ছে কিনা শ্বাস প্রশ্বাসের, আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু তার সেই সমস্যাটা হচ্ছে বা আস্তে আস্তে যত দেখবেন ঠান্ডা পড়বে সমস্যাটা কিন্তু হতে থাকবে। তাই আগে থেকেই যদি আপনারা এই সাবধানতা অবলম্বন করতে থাকেন, বাচ্চার জন্য যদি একটা সামান্য কোনো খাটুনিও নেই, কোনো খরচাও নেই সেরকম, তাই এরকম যদি একটা ম্যাজিক পুটুলি বানিয়ে বাচ্চার মাথার পাশে রেখে দিতে পারেন, তাহলে দেখবেন এই সারা শীত জুড়ে বা সিজন চেঞ্জের সময় আপনার বাচ্চা এই ব্রিদিং প্রবলেম, অর্থাৎ এই যে শ্বাস প্রশ্বাসের প্রবলেম, নাক বুজে যাওয়ার সমস্যা, এই সমস্যা থেকে একেবারেই বিরত থাকতে পারবে। ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, যদি উপকারে আসে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আর কি কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ বেল আইকনটিতে ক্লিক করে রাখলে আমি এর পরে যে ভিডিওগুলো আপলোড করব, সেই আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।